বেশ, আমি আপনাকে একটা রূপকথার গল্প শোনাচ্ছি। এক রাজ্যে এক রাজকন্যা ছিল। সে খুব সুন্দরী ছিল, কিন্তু খুব অহংকারীও ছিল। একদিন এক অজাদুকর তাকে শাস্তি হিসেবে একটি সাঙ্গনে পরিণত করে। জাদুকর বলে, যদি কোনো রাজকুমার তাকে চুমু খায় তাহলে সে আবার রাজকন্যা হয়ে যাবে। অনেক দিন কেটে যায়, কিন্তু কেউ তাকে চুমু খায় না। অবশেষে একদিন এক রাজকুমার সেই ব্যাঙকে চুমু খায়, আর সাথে সাথে ব্যাঙটা আবার রাজকন্যা হয়ে যায়। তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক এবং কমেন্টস করুন।